7-in-1 এটার প্রাইসটা কত? এটা রাখা যাবে 1050 টাকা। 1050 in 1 না? এটার প্রাইসটা কত? এটা 750। এটা কি ইউমিকে অরিজিনাল? হ্যাঁ অরিজিনাল। ভিতরে তো সেম 900 টাকা। হ্যাঁ এখানে যেরকম উপরে ফ্রন্টে যেরকম দেওয়া আছে ভিতরে সেম না? এটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণ না? এটা 1000 টাকা। এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আছে 650 টাকা। এটা 650 টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করে থাকেন যে হচ্ছে ট্রিমার কোথায় পাওয়া যায়, হেয়ার ড্রায়ার কোথায় পাওয়া যায় এবং এগুলো সস্তায় কোথা থেকে কিনতে পারবো। তো বন্ধুরা, আজ এরকম একটি দোকানে আমরা নিয়ে আসলাম। এখানে হচ্ছে সস্তায় এবং অরিজিনালি খুব অরিজিনাল ভালো মানের কিউমি ব্র্যান্ডের ট্রিমারগুলো পাওয়া যায়। ট্রিমার বা শেভার যাই বলেন না কেন সেগুলো পাওয়া যায়। আর এগুলো হচ্ছে এবং 100% তো অরিজিনালি, সাথে সাথে হচ্ছে ওনারা খুবই কম দামে কিন্তু এগুলো বিক্রি করে থাকেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আচ্ছা, এটার মডেলটা? এটা মডেল এই জায়গায় লেখা আছে 7-in-1 ইজ মডেল। 7-in-1 হ্যাঁ, কেএম হচ্ছে 580A। ঠিক আছে, এটার মধ্যে 60টা টোটাল পেয়ে যাবেন 7-in-1। এটার প্রাইসটা কত? এটা রাখা যাবে 1050 টাকা। 1050 টাকা। আচ্ছা, এখানে আরও অনেকগুলো মডেল আছে। 4-in-1 আছে। এটা হচ্ছে 4-in-1 না? এটার প্রাইসটা কত? এটা 750। এটা কি ইউমিকে অরিজিনাল? হ্যাঁ অরিজিনাল। কেমি ব্র্যান্ড আমার কাছে। আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল, ওনাদের কাছে পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে কত? 750 টাকা। এটা হচ্ছে 4-in-1 না? আচ্ছা, এর মধ্যে এটা ডাবল ব্যাটারি। এটার প্রাইসটা কত? এটা ভিতরে তো সেম 900 টাকা। হ্যাঁ এখানে যেরকম উপরে ফ্রন্টে যেরকম দেওয়া আছে ভিতরে সেম না? হ্যাঁ। আচ্ছা, 950। একটা আছে আপনার ওয়াটারপ্রুফ। এটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণ না? 1000 টাকা। এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। কমের মধ্যে যেগুলো আছে, আচ্ছা, একটু কম দামের মধ্যে হচ্ছে এগুলা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 400 টাকা। এটা প্রাইস না? আচ্ছা, ভালো ভালো মডেলগুলো কিন্তু আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি। একটা আছে আপনারা আসলে অবশ্যই ওনাদের কাছে বিভিন্ন মডেলই পেয়ে যাবেন। এটার প্রাইস 850 টাকা। এটার মডেলটা কি? কেএম 1505। একটা আছে ওয়াটারপ্রুফের 1000 টাকা। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এটা দেখতে কিন্তু আগেরটার চেয়ে মোটামুটি অনেক সুন্দর। এটার প্রাইসটা কত? এটা 1000 টাকা। 1000 টাকা। এটা হচ্ছে এটার মডেলটা হচ্ছে কেএম 5015। তারপরে একটা নতুন মডেল আছে, এটা আছে নতুন। এটাও কি নিউ না? নিউ মডেল। এটা 950। এটার প্রাইস হচ্ছে 950 টাকা। আর এটা হচ্ছে মডেল হচ্ছে কেএম 5017। তারপরে হচ্ছে পিজি 100 আছে। পিজি 100 কোনটা? এটা? আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা রাখা 900 টাকা না? আচ্ছা, উপরের এগুলার প্রাইস কত? 300 টাকা। 300 টাকা করে এগুলোর প্রাইস না? একটাই তো 1:1। আচ্ছা, 1:1 এগুলো। আর নিচের এটা রুজিও আছে 650 টাকা। এটা 650 টাকা। কোয়ালিটি মোটামুটি ভালো। আর এটার হচ্ছে আপনার ওয়ারেন্টি আছে এগুলোর? এগুলো ওয়ারেন্টি লাগে না। আচ্ছা, ওয়ারেন্টি লাগে না? নষ্ট হয় না। আচ্ছা, ঠিক আছে, ওকে। আর অনেকগুলো মডেলের কিন্তু আপনারা এখানে ট্রিমার পেয়ে যাবেন। আসলে অবশ্যই এখানে আপনাদের কোনো পছন্দ থাকলে ওনাদের কাছে বলতে পারেন আর কি। এই দোকানে ওনার হচ্ছে ভাইয়া এখানে আসলে ওনাকে হচ্ছে পাবেন। সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর ভাইয়া অবশ্যই আমাদের যদি রেফারেন্সে আসে তাহলে কিছুটা ডিসকাউন্ট হবে। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আপনার একটি মূল্যবান লাইক এবং কমেন্টই হচ্ছে আমার জন্য অনেক বড় ইন্সপিরেশন। তো আশা করি আপনার কমেন্ট এবং মূল্যবান লাইকটি দিয়ে আমাদেরকে ভিডিও বানাতে আরও সহায়তা করবেন এবং ইন্সপায়ার করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।